গুড মর্নিং ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে দ্বিতীয় দিন। তো আজকে দ্বিতীয় দিনে আমরা প্রথম সকালেই যাচ্ছি আজকে সূর্য ওঠা দেখতে। আমি জানি অনেকক্ষণ আগে সূর্য উঠে গেছে, তবুও কী করব, এদের জ্বালায় তো সূর্য ওঠা দেখাই যাবে না। কারণ একজন বললো যাবো, তারপর আস্তে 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 হওয়াই বলছে যে আমিও যাবো আমিও যাবো আমিও যাবো আমিও যাবো। তো চলো এই কজন মিলেই সূর্য ওঠা দেখতে যাওয়া যাক। আর দেখি এখন কতটা এখান থেকে হাঁটতে হয়, দেখাচ্ছে তো 3 মিনিট 4 মিনিট মতন হয়তো সময় লাগবে। তো দেখি 3-4 মিনিট হেঁটে কতক্ষণে সমুদ্রের ধারে পৌঁছাতে পারি। চলো, বেটু এখন ছুটছে, যদি রাস্তার মধ্যেখানে যদি বা পড়ে যায় দাঁত কপাটে উড়ে যাবে। চলো, চলে এসছি কাছাকাছি অনেকটা। কি ভাবলাম আর কি হলো, ভাবলাম হয়তো সূর্য ওঠাটা দেখতে পাবো, এদের চালাতে তো সূর্য ওঠা কি সন্ধে হতে চললো মনে হয়। সূর্য আমাকে আমি এতক্ষণ পরে দেখতে পেয়েছি, কোন আকাশে উঠে গেছে আর আমি এতক্ষণে আসছি। প্রথমবার আমি এরকম বাজলো সকাল 10:30 সাইড সিন ঘোরার জন্য অটো পেয়ে যাই। অটো ভাড়া নিল 5.5 টাকা। এখান থেকে উড়িষ্যার বর্ডার স্টার্ট। আমরা এখন উড়িষ্যায় এন্টার করলাম। চলে এসেছি এখন রাধা গোবিন্দের মন্দিরে। উড়িষ্যা ঢোকার পরে প্রথম মন্দির রাধা গোবিন্দর মন্দির। এই রাধা গোবিন্দ মন্দিরে এখন এন্টার করছি। আর দেখি রাধা গোবিন্দর মন্দিরে মনে হয় ফটো তোলা অ্যালাও নেই, কারণ আমি আগের বারে যখন এসেছিলাম তখন ফটো তোলার কোনো অ্যালাও ছিল না। তো দেখি ঢুকি, দেখি কি বলে। মনে হয় ফটো তোলার কোনো অ্যালাউ নেই ওখানে। মন্দিরের ভেতরে ফটো অ্যালাউ ছিল না বলে ফটো মোবাইলের ভেতর মানে মন্দিরের ভেতরে তুলতে পারলাম না। তো তার জন্য ঠিকই আছে, মন্দিরের ভেতরে ফটো না তোলাটাই বেস্ট। তো
তো এখন যাচ্ছি আবার পরের গন্তব্যস্থল, দেখি কোথায় এখন নিয়ে যায়। চলো, এর পরের গন্তব্যস্থল হচ্ছে তালসারি। বেরিয়ে গেছি এখন রাস্তার মধ্যে। চলে এসছি এখন লাল কাঁকড়ার দেশে। এই হচ্ছে লাল কাঁকড়ার দেশ। এখন পর্যন্ত লাল কাঁকড়া আমি একটাও দেখতে পাইনি তালসারি। তো হচ্ছে গেছে তালসারি পুরো ভিউ। এখান থেকে কেউ বাইক চালাতে পারবে না। আমাদের দলে যারা যারা এসছে তো সবাই পায়ে হেঁটেই যাবে বলছে, পায়ে হেঁটেই চলুক। হায় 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 বেটু, কেমন লাগছে এখানে এসে? কতটা? অনেকটা। চাপবি নাকি নৌকাটায়? হ্যালো, দেখো আমরা এখন বাইক চালাচ্ছি ব্রিজের মধ্যে। তো দেখি বাইক চালিয়ে কত যেতে পারি। ফার্স্ট টাইম না, এটা সেকেন্ড টাইম হলো, থার্ড টাইম এটা। দেখি
সামনের চাকাটা টলটল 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 করছে। যাইনি পড়িনি। ওটা নিয়ে না, এটা কি গো মোহনা বলা যায়? দীঘার মোহনা, জানি না এটা কোন মোহনা। আমি তো এই মোহনাতে প্রথমবার নয়, তৃতীয়বার এলাম। তবে আর একটা মোহনা আছে। ওসিয়ানা সি বিচ। চলে যাওয়া যাক ওসিয়ানা সি বিচ।
আছে অসিয়ানার নিচে। আমার তো দারুণ সুন্দর লাগছে এখানে, মানে এখানে যেরকম পাথর যে নামাই যাবে না ততটা ভালো করে, সমুদ্রে নামাই যাবে না ততটা ভালো করে, কিন্তু এখানে বেশ ভাবতাম করা আছে। এখানে চান টান সুন্দরভাবে করা যাবে, কোনো ব্যাপার না। আর পুরো নির্জন, পুরো নির্জন একদম, লোকজন ততটা নেই, পুরো নির্জন। এদিকে তো মনে হয় এগুলো পাইনি, যদি সম্ভব জানি না। জায়গাটা আমার সত্যি খুব ভালো লাগলো, প্রথমবার এলাম, প্রথমবার এসেই আমার খুব ভালো লাগলো। আমি তো তোমাদেরকে হয়তো সাজেস্ট করবো যে যদি দীঘা তোমরা আসতো বেড়াতে, তাহলে পরে অতি অবশ্যই একবার এখানে এসে আনা। চলো এবার আমরা এখান থেকে নেমে যাই, না নামলে পরে আবার চানের ব্যাপার আছে, তো চানটা না হলে করতে পারবো, নেমে যাই এখান থেকে। চলো বলার চলো। দেখতে লাগছে, সুন্দর দেখতে লাগছে, দারুণ দেখতে। ঢেউসাগর পার্কের ভেতর সুন্দর সাজানো গোছানো, তো সত্যি সত্যি দেখতে খুব ভালো লাগে। জিকো ভয় পাচ্ছে এখন সিংহের উপরে চেপে ছবি তুলতে। ওই তো চিতাবাঘ একটা, হ্যাঁ।